রাজা দশরথের সহিত সুমিত্রার বিবাহ ও রাজার সর্বদা স্ত্রী সংসর্গে থাকাতে রাজ্যে অনাবৃষ্টি ও অনাবৃষ্টি নিবারণ জন্য ইন্দ্রের নিকট রণ যাচনা। কৌশল্যা কৈকেয়ী এই সপত্নী উভয়ে লইয়া ক্রীড়া করে মহাশয়। সিংহল রাজ্যের যে সুমিত্র মহিপতি, সুমিত্রা তনয়া তার অতি রূপবতী। কন্যারে দেখিয়া পিতা ভাবে মনে মন, কন্যা যোগ্য বর কোথা পাইব এখন। রাজ চক্রবর্তী দশরথ লোকে জানে, রাক্ষস গন্ধর্ব কাঁপে যার নাম শুনে। ব্রাহ্মণ ডাকিয়া রাজা কহিল সত্বর, দশরথে আনো হতে অযোধ্যা নগর। রাজার আজ্ঞায় দ্বিজ চলিল হরিষে, শীঘ্র গতি গেল দ্বিজ অযোধ্যার দেশে। ব্রাহ্মণে দেখিয়া রাজা করেন প্রণাম, আশিস করিয়া দ্বিজ কহে নিজ নাম। সিংহল দেশের আমি রাজপুরোহিত, তোমারে লইতে রাজা আমি উপস্থিত। রাজকন্যা সুমিত্রা যে পরমা সুন্দরী, তার রূপে আলো করে সিংহল নগরী। সেরূপ রূপসী কন্যা নাহি কোনো দেশে, তোমারে দিবেন রাজা পরম হরষে। শুনিয়া কন্যার কথা হৃষ্ট দশরথ, হইতে সুমিত্রাপতি ছিল মনোরথ। কৌশল্যা কৈকেয়ী তারা জানে দুইজন, মৃগয় আর ছলে রাজা করিল গমন। নানা বাদ্যে দশরথ চলে কুতূহলে, উত্তরিল গিয়া রাজা নগর সিংহলে। বার্তা শুনি হরষিত সিংহলের রাজা, পাদ্য অর্ঘ্য দিয়া তারে করিলেক পূজা। দেখি দশরথের লাবণ্য মনোহর, লোকে বলে বিধি দিল কন্যা যোগ্য বর। নান্দিমুখ করি দোহে বিশেষ হরষে, বৃদ্ধি শ্রাদ্ধ দুইজনে করে অবশেষে। গোধূলিতে দুইজনে শুভ দৃষ্টি করে, দোহাকার রূপে আলো বসুমতি করে। কুসুম শয্যায় রাজা শয়ন করিল, নিদ্রার অলসে প্রায় অচেতন হলো। শয্যা ছাড়ি উঠে দশরথ নৃপবর, শয্যার উত্থান করি দিলেন বিস্তর। বাসি বিয়া সেই স্থানে কইল দশরথ, যৌতুক পাইল বহু ধন মনোমত। বিদায় হইল রাজা শ্বশুর সাক্ষাতে, সুমিত্রা সহিত রাজা চড়ে নিজ রথে। সুমিত্রার রূপে রাজা মদনে মোহিত, অধীর হইয়া রাজা হইল মূর্ছিত। বিলম্বনা সহে তার করে ইচ্ছাচার, রথের উপরে রাজা করেন শৃঙ্গার। বাসি বিয়া পরদিন হয় কাল রাতি, স্ত্রী পুরুষ এক ঠাই না থাকে সংহতি। কাল রাত্রে যে নারীকে করে পরশন, সেই স্ত্রী দুর্ভগা হয়, না হয় খণ্ডন। সুমিত্রা লইয়া রাজা আসি নিজ দেশে, অন্তঃপুরে প্রবেশিল পরম হরষে। কৌশল্যা কৈকেয়ী তারা রানী দুইজন, সুমিত্রার রূপ দেখি ভাবে মনে মন। নিরবধি সেবে তারা পার্বতী শঙ্কর, সুমিত্রা দুর্ভগা হোক এই মাগে বর। তিন রানী লয়ে রাজা আছে কুতূহলে, সুখে রাজ্য করে বহু কাল ভূমণ্ডলে। পুত্রহীন মহারাজ মনে দুঃখ দাহ, করিলেন 750 বিবাহ। 750 মুখা 3 গণি, কৌশল্যা সুমিত্রা আর কৈকেয়ী সতিনী। তার মধ্যে সুমিত্রা সে পরমা সুন্দরী, তার রূপে আলো করে অযোধ্যা নগরী। হেন স্ত্রী দুর্ভগা হলো রাজার বিষাদ, কাল রাত্রি দোষে হলো এতে কো প্রমাদ। প্রাণের অধিক রাজা কৈকেয়ীকে দেখে, দিবারাত্র দশরথ তারে লয়ে থাকে। এতিমের ভাগ্য কত বর্ণিব সম্প্রতি, যা সবার গর্ভে জন্ম লবেন শ্রীপতি। সতত ভাসেন রাজা সুখের সাগরে, দৈবে অনাবৃষ্টি হলো অযোধ্যা নগরে। রোহিণীতে বৃষে হলো শনির গমন, তে কারণে বৃষ্টি নাহি হয় বরিশন। কৌতুকে থাকেন রাজা ভার্যা সম্ভাষণে, রাজ্যেতে প্রমাদ হলো ইহা নাহি জানে। সকল অযোধ্যা রাজ্যে হইল আপদ,
হেন কালে আসিলেন তথায় নারদ। পাদ্য অর্ঘ্য দেন রাজা বসিতে আসন, মুনির করিয়া পূজা বসিল রাজন। নারদ বলেন, নৃপ করি নিবেদন, আসিলাম তোমারে করিতে বিজ্ঞাপন। ইন্দ্রের বৃষ্টিতে বাঁচে সকল সংসার, তব রাজ্যে অনাবৃষ্টি দুঃখ সবাকার। কামিনী লইয়া রাজা ভুঞ্জিতেছ সুখ, নরকে ডুবিলে প্রজাগণ পায় দুঃখ। রাজা বলে, কারে আমি নাহি করি দণ্ড, কি কারণে মন্দ মোরে বলে রাজ্য খণ্ড। দুঃখ পায় প্রজাগণ নিজ কর্ম ফলে, কোন দোষে প্রজাগণ মোরে মন্দ বলে। নারদ বলেন, শুনো নৃপ চূড়ামণি, রোহিণী নক্ষত্রে দৃষ্টি দিয়া গেল শনি। এই হেতু অনাবৃষ্টি হইল রাজ্যেতে, প্রজাগণ দুঃখ পায় সেই কারণেতে। এত বলি করিলেন নারদ গমন, রথে চড়ি রাজ্য দেখি বেড়ান রাজন। গেলেন উত্তর দিকে গহন কানন, জলজন্তু দেখে রাজা পশু পক্ষীগণ। নদ নদী দেখে রাজা নাহি তাহে জল, দেখি সরোবর দেখে শুষ্ক সে সকল। বেলা অবসানে রাজা বসে বৃক্ষ তলে, সারি সুখ পক্ষী আছে সেই বৃক্ষ ডালে। শেষ রাত্রি হইলে পক্ষীর নিদ্রা ভাঙ্গে, পক্ষিনী কহিল কথা পক্ষীরাজ সঙ্গে। বহুকাল হলো মোরা এই বনবাসী, কত আর পাবো কষ্ট নিত্য উপবাসী। সূর্যবংশ রাজ্যে কভু দুঃখ নাহি জানি, 14 বর্ষ অনাহারে নাহি পাই পানি। সমুদ্রের তীরে গিয়া করি জলপান, এই কথা বার্তা তারা করে দুইজন। অনাবৃষ্টি হেতুতে বৃক্ষেতে নাহি ফল, নদ নদী সরোবর তাহে নাহি জল। ভূপতি হইয়া রাজ্যে চেষ্টা নাহি করে, দিবারাত্র স্ত্রী লইয়া থাকে অন্তপুরে। কষ্ট পাই আর কত থাকি অনাহারে, অতএব চলো নাথ যাই স্থানান্তরে। পক্ষীরাজ বলে, প্রিয়ে শুনো মোর বাণী, প্রিয় জন্মভূমি কি ছাড়িব অরণ্যানি। সত্যযুগ হতে মোর এই বনে বাস, কাটাইনি এই বনে পুরুষ 50। মোর দুঃখ নহে, দুঃখ হয়েছে সংসারে, এই দুঃখে আছে রাজা দুঃখিত অন্তরে। এইখানে জন্ম মোর এখানে মরণ, তব বাক্যে ছাড়িতে নারিব এই বন। পক্ষিনী বলিল, পক্ষী শুনো বিবরণ, পাতকীর রাজ্যে থাকি হারাবে জীবন। জল বিনা শ্বাসগত ব্যাকুলিত প্রাণ, সমুদ্রের তীরে গিয়া করি জল পান। এই কথা বার্তা তারা করে দুইজনে, বৃক্ষতলে থাকি তাহা দশরথ শোনে। রাজা বলে, নারদের বচন প্রত্যক্ষ, পক্ষী মোরে নিন্দা করে পেয়ে উপলক্ষ। বুঝিলাম ইন্দ্র রাজা বড়ই চতুর, মুখে এক কহে সে অন্তরে বহুদূর। মম পিতামহ যেই রঘু নাম ধরে, ইন্দ্রাণী খাটাইল অযোধ্যা নগরে। তবে আজি হয় মম দশরথ নাম, ইন্দ্রেরে বান্ধিয়া আনি যদি নিজ ধাম। রজনী প্রভাত করে রাজা মন দুঃখে, প্রভাত হইলে রাজা দুই পক্ষী দেখে। পক্ষী বলে, পাপিনী পক্ষিনী শুনো বাণী, রাজারে নিন্দিলে কেন ওই অভাগিনী। সকলে যে দশরথ শুনিয়াছে কানে, শব্দভেদী বাণে রাজা মারিবে পরাণে। পক্ষীর পরাণ ফাটে এতে কো বলিয়া, ডিম্ব লয়ে ঠোঁটেতে আকাশে উঠে গিয়া। পক্ষী পলাইয়া যায় পাইয়া তরাস, ঊর্ধ্ববাহু করি রাজা করেন আশ্বাস। দশরথ বলে, পক্ষী না পালাও ডরে, ফিরিয়া আসিয়া বসো মাথার উপরে। স্ত্রীর বাক্যে অপরাধ নাহিকো তোমার, তোমার বচনে জ্ঞান হইল আমার। এই বনে যত আম্র কাঁঠালের ভার, আজি হতে তোমারে দিলাম অধিকার। পক্ষী সম্মধিয়া রাজা রাখি বাসা ঘরে, আপনি গেলেন পরে ইন্দ্রের নগরে। স্বর্গেতে যাইয়া রাজা দেবের সমাজে, কোথা ইন্দ্র বলিয়া ডাকেন দেবরাজে। তর্জন করেন দশরথ মহারাজ, রণ দাও কোথা সুররাজ। দেবগণ বলে, রাজা ক্রোধ কি কারণ,
তব সঙ্গে বাসব না করিবেন রণ। ভূপতি বলেন, মম রাজ্যে নাই বৃষ্টি, অনাবৃষ্টি হেতু মোর নষ্ট হলো সৃষ্টি। মম রাজ্যে বৃষ্টি নাহি হয় কোন কাজে, অনাবৃষ্টি হেতু যত প্রজাগণ মজে। 14 বর্ষ অনাবৃষ্টি নাহি হয় ধান, প্রজাগণ দুঃখে মরে প্রাণ অবসান। সুবৃষ্টি করিয়া সৃষ্টি রাখুন সম্প্রতি, নতুবা জিনিয়া লব এ অমরাবতী। এতে কো শুনিয়া যান যত দেবগণ, ইন্দ্রকে কহেন তারা সব বিবরণ। বাসব বলেন, রাজা এলো কি কারণে, মনুষ্য হইয়া নিন্দে শঙ্কা নাহি মনে। দেবগণ বলেন, ইন্দ্র তেজ অহংকার, রাজার যুদ্ধেতে কারো নাহি কো নিস্তার। শব্দভেদী বান রাজা শব্দ মাত্র হানে, আপনি মরিবে যুদ্ধ করি তার সনে। যাহাতে মনেতে রাজা নাহি পায় তাপ, রাজার সহিত কর মধুর আলাপ। দেবতার বাক্য ইন্দ্র নাহি করে আন, পাদ্য অর্ঘ্য দিয়া তার করেন সম্মান। কহিলেন দশরথ করি সম্বোধন, মম রাজ্যে অনাবৃষ্টি হয় কি কারণ। বাসব বলেন, রাজা শুনো এক চিত্তে, পড়িল শনির দৃষ্টি রোহিণী নক্ষত্রে। ছাড়াইতে পারো যদি রোহিণীতে দৃষ্টি, হইবে তোমার দেশে তবে মহাবৃষ্টি। চলিলেন দশরথ ইন্দ্রের বচনে, রথ চালাইয়া যান শনির সদনে। শনি ঘরে আছো বলি ডাকিলেন তাই, বাহির হইয়া শনি সম্মুখে দাঁড়ায়। শনির দৃষ্টিতে হায় ছিঁড়ে রথ দরা, আকাশ হইতে পড়ে তার অষ্ট ঘোড়া। ছিঁড়িল রথের দরা নাহি পায় স্থল, পাকে পাকে পড়ে রথ করে টলমল। চক্রবৎ ফিরে রথ গগন উপরে, হেন জন নাহি যে রাজাকে রক্ষা করে। জটায়ু নামেতে পক্ষী উড়ে অন্তরিক্ষে, আকাশে থাকিয়া পক্ষী রথ যে নিরখে। ভূমিতে পড়িবে রাজা না পাইয়া স্থল, রাজার হইবে চূর্ণ শরীর সকল। হেনকালে করি যদি রাজার উদ্ধার, ঘুষিতে থাকিবে যশ আমার অপার। দশরথ মহারাজ ধর্ম অধিষ্ঠান, হেন রাজা ত্যাজে প্রাণ মম বিদ্যমান। কাতর হইবে রাজা পড়িলে ভূমিতে, ইহা ভাবি পক্ষীরাজ দুই পাখা পাতে। পাখা পাতি রহিল জটায়ু মহাবীর, হইলেন তাহার উপর রাজা স্থির। স্থির হয়ে দশরথ রথে জোড়ে ঘোড়া, ধ্বজা আর পতাকা বাঁধেন জোড়া জোড়া। সারথি ঘোড়ার গায়ে মারিলেক ছাট, আর বার চলে ঘোড়া আকাশের বাট। রাজা বলিলেন, রথ রাখো এইখানে, রাখিল আমার প্রাণ এই কোন জনে। রঘু পিতামহ কিবা সেই অজ পিতা, এমন বিপদে কেবা আমার রক্ষিতা। তুলিলেন পক্ষীরাজে রথের উপরে, মধুর সম্ভাষে রাজা জিজ্ঞাসেন তারে। আছাড় খাইয়া পড়িতাম ভূমিতলে, করিলে আমারে রক্ষা তুমি হেনকালে। কোন দেশে থাকো তুমি কাহার নন্দন, পরিচয় দেহ মোরে তুমি কোন জন। পক্ষীরাজ বলিলেন, আমি পক্ষী জাতি, মম জ্যেষ্ঠ ভাই পক্ষী ভূপতি সম্পাতি। জটায়ু আমার নাম গরুর নন্দন, অন্তরিক্ষে ভ্রমি আমি উপর গগন। আছাড় খাইয়া পড়ো দেখিয়া রাজন, পাখা পাতি রাখিলাম তোমার জীবন। দশরথ বলিলেন, তুমি মোর মিত্র, প্রাণদান দিলে মোরে কি কব চরিত্র। তারপর রথ কাষ্ঠ খসাইয়া আনি, জ্বালিলেন হুতভুক নৃপতি আপনি। উভয়ে মিত্রতা করে অগ্নি করি সাক্ষী, হইল রাজার মিত্র সে জটায়ু পক্ষী। জটায়ু পক্ষীর কথা শুনে যেই জন, সর্বত্র তাহারে রাখে দেব নারায়ণ। বিদায় লইয়া পক্ষী গেল নিজ দেশে, আদিকাণ্ড গাহিল পণ্ডিত কৃত্তিবাসে।